হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে রাত্রি 11:30। তো এখন চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, বুঝতেই পারছো কি ভিডিও। তো রাতের ডিনারটা নিয়ে চলে এসেছি। তো রাতের ডিনারটা নিয়ে এলাম মানে ইটিং শো করবো। আর ইটিং শো মানে কিন্তু আমি সবসময় ভাবি যে হিচকি বা ঢেকুর ভিডিও করতে। তো হিচকি তো আমার কোনোভাবেই হয় না। তোমরা অনেকবার দেখেছো, অনেকবার ট্রাই করেছি, কিন্তু কোনোভাবেই সেটা আর হয় না। তো কী আর করবো, সেই জন্য ওই ঢেকুর ভিডিওটাই করি। তো আজকেও ডিনারটা নিয়ে চলে এসেছি, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো কি হয়, আমি নিজেও জানি না এখনও কি হবে। তো তোমরা প্লিজ দেখো পুরো ভিডিওটা, আর তারপর কমেন্ট করে বলো কেমন লাগলো। তো আজকে ডিনারে কী কী নিয়েছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো, দেখিয়ে দেবো। তো একবার দেখিয়ে দিই, তারপর খাওয়া শুরু করবো। আর তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, কেউ কেটে কেটে দেখবে না, প্লিজ সবাই পুরো ভিডিওটা কিন্তু দেখবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই আগে, তারপর খাবো আর দেখবো কটা ঢেকুর হয় না কি হয়। আজকে ডিনারে কি কি নিয়েছি, এটা হচ্ছে ছোলার ডাল, আর এখানে একটু মানে সব রকম সবজি দিয়ে ভাজি, আর ওখানে আছে দুটো পরোটা, অবশ্যই কিন্তু আটার পরোটা এটা। আর এটা হচ্ছে শসা, আর নিয়েছি আম। তো এই হচ্ছে আজকে আমার ডিনার। তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি কেন এই ঘরে আবার বিছানার উপরে খেতে বসেছি। তো আমি খাবারটা ওই ঘরেই মানে খেতাম, কিন্তু ওই ঘরে আমার বর টিভি চালিয়ে রেখেছে। তো ভিডিও যদি আমি করি তো টিভির সাউন্ডটা আসবে, তো সেই জন্য আমি এই ঘরে চলে এলাম খাবারটা নিয়ে। ওই ঘরে টিভি চালিয়ে খাচ্ছে, তো সেই জন্য আমি আর ওই ঘরে খেলাম না, এই ঘরে চলে এলাম। তো চলো শুরু করি এবার খাওয়া, আর দেখতে থাকো যে কি হয়। আমি নিজেও জানি না আদেও ঢেকুর হবে না হিচকি তো হবে না। তো যাই হোক, খেয়ে নিই, খেতে খেতে দেখা যাক কি হয়। আমাদের বাড়িতে কেউ আটার পরোটা খায় না, ওই জন্যই আমি আটার পরোটার কথা বললাম। সবার জন্য মজার পরোটা করেছি, কিন্তু আমি আটার পরোটা খাচ্ছি। এমনকি আমি একটুখানি এখন হেলথ কনসিয়াস হয়ে গেছি। যদি আমি কোনোদিনই সেভাবে ওই খাবারগুলো খেতে চাই না, তাও খেতাম আগে মজার পরোটা, এখন একদমই খাই না। ওদের জন্য করলেও আমি আটার পরোটাই করি।
দেখো পুরো খাবারটাই কিন্তু আমি শুকনো গলাতেই খেলাম, জল না খেয়ে, তাও হিচকি হলো না। এবার জল খেয়ে নিস। তো চলো খাওয়া তো ফিনিশ। আমি একটু নামটা এখন খেতে ভুলে গেছি। খেয়ে নিয়েছি, হাতটা ধুয়ে আসি। আর ঠেকুর তো তোমরা দেখলে, এই পর্যন্তই। ঠিক আছে, হাতটা ধুয়ে এসে তোমার সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করবো। হাতটাকে ধুয়ে আসি তারপর। তো দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি, আর জল তো খেলাম, বলতে একটু ঠেকুর হলো। বেশি করে জল ঢালা হয়ে গেছে। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা আর গুড নাইট। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 11:15। তো আমার মোটামুটি 15 মিনিটের মধ্যে খাওয়া, বাসন টাসন গোছানো, বাসনটা মাজা হয়নি, হাতটা ধোয়া। তাও আমি আমার খাওয়ার পর আবার ওই ঘরে একটুখানি বসলাম, ও খাচ্ছিল বলে। তারপর আমি হাতটা ধুয়ে এলাম, ওই বাসনগুলো একসঙ্গে তুলে। তারপর তো এর মধ্যে হয়ে গেছে। তো চলো আজকে মতো সবাইকে টাটা, গুড নাইট।